Time never waits for anyone. Tell the one you love now. If you want to hold hands, hold them now. If you love, I'll say. If you love, say that I love you. The talented artist Humayun Faridi spoke with such a tenderness and confidence. I want to say, সময় কারোর জন্য কখনোই অপেক্ষা করে না। যাকে ভালোবাসো তাকে ভালোবাসি বলে দাও এক্ষুনি। হাত ধরতে হলে এক্ষুনি ধরো। কথা বলতে ইচ্ছে করলে এক্ষুনি কথা বলো। ভালোবাসলে বলে দাও ভালোবাসি। কতটা দরদ আর আত্মবিশ্বাস নিয়ে কথাগুলো বলতেন গুণী শিল্পী হুমায়ুন ফরিদি। সত্যি আজ এরকম গুণী শিল্পীদের দেখা মিলে না, খুব বিরল। ওরা হারিয়ে গিয়েছে চিরতরে।